Hey, hello everyone, this is Ron and welcome to my channel Dream to Live. So welcome to another video. So এখন আমি আছি বালি ব্রিজে, এই বাঁদিকে আছে আমার দক্ষিণেশ্বর, আর এখন আমরা বেরিয়েছি অ্যাকচুয়ালি KTM এর সার্ভিস সেন্টারে। তো এখন আমরা যাচ্ছি হাওড়ার সার্ভিস সেন্টারে না, আমরা এখন যাচ্ছি বাগুইহাটি সার্ভিস সেন্টারে। তো সেখানে গিয়ে আপাতত আমি এই একটা মিরার নেব, আমার বাঁদিকের মিরারটা। যদি তোমরা আগের ভিডিও দেখে থাকো তাহলে তোমরা জানবে যে আমরা গেছিলাম KTM এর প্রো এক্সপি ইভেন্টে। তো সেখানে ট্রেল রাইড করতে গিয়ে আমার এই মিরারটা অ্যাকচুয়ালি তিনখানা স্ক্রু থাকে। তো এই তিনখানা স্ক্রুর মধ্যে দুখানা স্ক্রু আছে আপাতত, আর একখানা স্ক্রু থ্রেডটা কেটে গেছে। তো সেই জন্য বেসিক্যালি এটা একটুখানি নড়বড় করছে। তো তাই জন্য এই পুরো মিরারটাকেই, বাঁদিকের মিরারটাকে চেঞ্জ করতে হবে। তো আমি আপাতত ওটাই নিতে যাচ্ছি বাগুইহাটি সার্ভিস সেন্টারে। তাই জন্য আমি ধরেছি এই দক্ষিণেশ্বরের রাস্তা। এই দক্ষিণেশ্বর থেকে আমরা ধরবো বেলঘড়িয়া থেকে আমরা সোজা চলে যাব এয়ারপোর্ট থেকে আমরা বাঁদিকে চলে যাব চিনার পার্কের দিকে। সাবাস, অফরোড করে এটাই তো মজা। জাস্ট দাঁড়িয়ে পড়ো আর চলো। তো তোমাদের আগের ভিডিওতে আমি বলছিলাম যে আমার কুইক শিফটারে কিছু প্রবলেম হচ্ছে, একটু হার্ড মনে হচ্ছে। অ্যাকচুয়ালি হার্ড না, আমারই ভুল ছিল, আমি ঠিক মতো ওয়েতে করছিলাম না কুইক শিফটারটা ইউজ। তারপরের দিন KTM এর প্রো এক্সপি ইভেন্টে যাই, আর তোমাদের মধ্যে একজন আমাকে কমেন্ট করে জানিয়েছিল যে আমার অ্যাকচুয়ালি কোথায় ভুল হচ্ছে। তো আমি তোমাদেরকে বলি যে আমি কোথায় ভুল করছিলাম। আমি ডান হাতে অ্যাক্সেলেটারটা ধরেছিলাম, অ্যাক্সেলেটারটা ছাড়িনি, নিয়ে আমি গিয়ার শিফট করার চেষ্টা করছিলাম। সেটা না করে যেটা করতে হবে যে অ্যাক্সেলেটারটা একটুখানি কমাতে হবে, নিয়ে গিয়ার শিফট করো, নিয়ে স্মুথলি এগোবে। আমি এক্ষুনি 3rd থেকে 4th গেলাম, আমি আবার কমালাম, নিয়ে আবার 4th থেকে 3rd গেলাম। তো সুন্দরই কাজ করছে। তো আমরা আপাতত এখান থেকে বাঁদিক নিয়ে নিলাম, বাঁদিকে এখন সোজা পড়বে কৈখালি থেকে আরও সোজা গিয়ে আমরা চিনার পার্কের দিকে ঢুকবো। এখন আমরা এই KTM এর সার্ভিস সেন্টারে চলে এসেছি। এটাই হলো KTM এর VIP সার্ভিস সেন্টার। এখানে আমরা কথা বলে দেখি। বলছি সার্ভিস হওয়ার মতো টাইম হয়নি, আমি সদ্যই কিনেছি। এইটাকে নেব, এটা লুজ হয়ে গেছে, টাইট মনে হয় না হবে বলে, কারণ এখানে ওই তিনখানা থ্রেড আছে, তিনখানা থ্রেডের মধ্যে মনে হয় একখানা থ্রেড কেটে গেছে, এই থ্রেডটা কেটে গেছে। দেখুন যদি ঠিক হয় তো তাহলে ঠিক করে দিন। 5 minutes later. চলো, শোরুম থেকে তো বেরিয়ে গেছে, মাত্র 5 মিনিটেরই কাজ ছিল। এখন মনে হচ্ছে বেকার এলাম। আমি প্রথমে ভেবেছিলাম যে থ্রেডটা কেটে গেছে, মানে এটা পুরোটা চেঞ্জ করতে হবে। যদি জানতাম যে নাটটা লাগালেই হয়ে যাবে তাহলে এত দূর আসতাম না, এটাই যা। তো এনিওয়েজ করে তো দিল, এখন একদম ফিট অ্যান্ড ফাইন, টাকা পয়সাও নেয়নি কোনো। আর জিজ্ঞেস করলাম ওয়াশের কথা, বললো এখন দাদা প্রচুর লাইন আছে। তো আমার অ্যাকচুয়ালি এত টাইম নেই, তাই জন্য আমি এখন ওয়াশ করালাম না, বাড়িতে নিয়ে চলে যাই, তারপর দেখি কারোর থেকে, অসীমদার কাছ থেকে মেবি হয়তো ওয়াশ করিয়ে নেবো। কোনো গরম লাগছে, এখন সময় হয়ে গেছে 11:59, 12টা। এখন কিন্তু আমি সেট করে দিয়েছি, তো এখান থেকেই টাইম দেখতে পারবো। ইনফ্যাক্ট ডেটও সেট করা আছে 15/9/2022। ব্যাটারি 12.4 ভোল্ট, আর ট্রিপ 1-এ দেখাচ্ছে 206.2 কিলোমিটার। ট্রিপ টাইম 1 এটার মানেটা কি? 7 মিনিট চালিয়েছে, 7 মিনিট 12 সেকেন্ড। হ্যাট, ভুলভাল দেখাচ্ছে। এখন 12টা বাজে, আমার অ্যালার্ম বাজতে শুরু করেছে। দুজনে দেখতে পারো, দেখো টাইম শিট ভর এখনই, না হলে স্যালারি পাবি না। এটা বন্ধ করি আপাতত। এটা আমি লিখেছিলাম, মানে এই অ্যালার্মটা আমি দিয়েছিলাম যখন আমি TCS-এ ছিলাম, তখন মানে আমাদের অ্যাকচুয়ালি প্রত্যেক দিন ভরতে হতো, তাই জন্য অ্যালার্ম দিয়ে রেখে দিতাম যাতে কোনো দিনও মিস না হয়। এখন আমি TCS ছেড়ে দিয়েছি, কিন্তু এই অ্যালার্মটা এখনও রয়ে গেছে, অ্যালার্মটা আর বন্ধ করিনি। TCS ছেড়েছি আজকে প্রায় বছরখানেকের ওপরে হয়ে গেছে। বন্ধুরা, তোমরা কিন্তু জানো যে আমার বাইকের ডেলিভারি হতে একটু বেশি সময় লেগে গেছিলো, প্রায় 50 থেকে 52 দিন লেগে গেছে যে আমার বাইকের ডেলিভারি হতে, আমার বুকিংয়ের সময় থেকে। তো তার মাঝে আমি অ্যাকচুয়ালি KTM 390 অ্যাডভেঞ্চারের বেশিরভাগ অ্যাক্সেসরিজ, মানে টুরিং অ্যাক্সেসরিজ কিনে নিয়েছিলাম। তো তোমাদেরকে একটু দেখিয়ে দিই, অলরেডি আমার মাসখানেক আগে অ্যাক্সেসরিজগুলো ডেলিভার হয়ে গেছিলো বাড়িতে, জানার থেকে অর্ডার দিয়েছিলাম। সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিই যে আমি কী অ্যাক্সেসরিজ কিনেছি। অন্য কোনো একটা ব্লগে তোমাদেরকে দেখাবো যে অ্যাক্সেসরিজগুলো লাগানোর পরে বাইকের পরিবর্তন কীরকম হয়েছে, মানে বাইকের লুকিংয়ের পরিবর্তন কীরকম হয়েছে। তো অবশ্যই কিন্তু জুড়ে থেকো। তো যেই অ্যাক্সেসরিজগুলো কিনেছি সেই ভিডিওটা তোমরা আগে দেখে নাও। তো আপাতত এসছে এই দুটো প্যাকেজ। এই বড় প্যাকেজটা এসছে জানা থেকে, আর এই প্যাকেজটা এসছে, আমি ভুলে গেছি অ্যাকচুয়ালি গোয়া থেকে। এই প্যাকেজটা আসছে হেলমেটস থেকে, যেটা আছে আন্ধেরি মুম্বাই।
আমরা চেপে রাখলাম কারণ ওখানে আমার নাম্বার ছিল। তো এনিওয়েজ এটাকে আপাতত খোলা যাক আর দেখা যাক ভেতরে কী কী আছে। অনেক কিছু আছে, অনেক ভারী আছে। আর এই হলো একটা স্যাডেল স্টে, আর এটা হলো টপ র্যাক। প্যাকেজিং ভালো। এটাকে আর খুলছি না কারণ এখানে আছে নাটস অ্যান্ড বোল্টস। হচ্ছে স্যাডেল স্টে যেটা বাইকের ওপর লাগানো হবে। জানার ব্র্যান্ডিংটা কিন্তু পুরোপুরি পাউডার কোটেড ম্যাট ফিনিশ। একটা কিচেনও পেয়েছি, বেশ ভারী। এটা সেম, এখানেও কিছু নাটস অ্যান্ড বোল্টস। এটা কিন্তু বেশ ভারী। আর এই হচ্ছে টপ র্যাক। এটা হলো থ্রেড লকার। আমি এক্স্যাক্টলি জানি না যে এটা মানে কোথায় কাজে লাগবে। অবশ্যই বুঝতে পারছি যে থ্রেড লকার মানে যখন আমি নাটস অ্যান্ড বোল্টসগুলো আটকাবো তখন মেবি হয়তো এটা কোনো গামের মতো আছে যেটাকে দিয়ে নাটস অ্যান্ড বোল্টসগুলো আটকানো হবে। দেখি, যার কাছে নিয়ে যাব সে দেখে বলবে। আর এখানে পুরো ইনস্ট্রাকশনও দেওয়া আছে। তো আমি যদি বাড়িতেও নিজে করতে চাই তো আমি কিন্তু করতে পারবো। স্টার্টসের হেলমেটের বক্স দিয়ে র্যাপ করা, এর ভেতরেও কিন্তু খুব ভালোভাবেই প্যাক করা আছে, পুরো একদম বাবল র্যাপ দিয়ে। তাহলে একটা মোবাইল মাউন্ট যেটা একেবারে সামনে এটা লাগবে। তো এবার আমি একে একে সবগুলোর কস্ট বলে দিচ্ছি। এটা আমি কিনেছি এই হেলমেট থেকে, লিঙ্ক পেয়ে যাবে ডিসক্রিপশানে। এটার দাম পড়েছে 1100 টাকা। 1100 টাকা এটার দাম পড়েছে। আর এটা কিন্তু মানে সলিড, খুব প্রচণ্ড মানে এইটুকু একটা জিনিস তাও কিন্তু প্রচণ্ড হেভি লাগছে। আর চলে আসি জানার প্রোডাক্টে। আর স্যাডেল সেটার দাম লেগেছে কিন্তু আমার 2900 টাকা। পুরো ম্যাট ফিনিশের মধ্যে আছে, পাউডার কোটেড। তোমরা লিঙ্ক পেয়ে যাবে ডেসক্রিপশানে। আর টপ র্যাকটা যেটা নিয়েছি সেটার দাম নিয়েছে 4200 টাকা। এটা একটু বেশি পড়ে গেছে, বাট কোয়ালিটির দিক থেকে জাস্ট কোনো কথা হবে না। লোকজন যে জানার প্রোডাক্ট নেয়, কেন নেয় বুঝে গেছি। আমিও অর্ডার করেছিলাম, তো অবভিয়াসলি মানে হাতে নিয়েই বুঝতে পেরে গেছি যে লোকজন কেন এত বেশি জানার প্রোডাক্ট নেয়, এত বেশি রিলায়েবল কেন জানা। তো টপ র্যাক নিয়ে কোনো কথা নেই। হ্যাঁ, দামটা 4200 টাকা লেগেছে, একটু বেশি। আর এই টপ র্যাকটা একটা সুবিধা হলো এটা যে এই টপ র্যাকটা কিন্তু তোমাদের যে পেছনে যে গ্র্যাব রেলস আছে সেই গ্র্যাব রেলস কিন্তু খুলতে হবে না। গ্র্যাব রেলস থাকার কালীনও এই টপ র্যাকটা লাগানো যাবে। সো ওটা ছাড়াও আরও দুটো প্রোডাক্ট রিসিভ হয়েছে। এটা হলো মোটো ফিউশনের, এটা হলো ফ্রন্ট স্লাইডার্স, যেটা আমি কিনেছি অ্যামাজন থেকে। এটার প্রাইস নিয়েছে 1100 টাকা। লিঙ্ক আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো। তো প্রোডাক্টটা একবার দেখিয়ে দিই খুলে। সো প্রোডাক্টটা কিছু এরকম দেখতে। তো এটা বেসিক্যালি ফ্রন্ট হুইলে লাগানো হবে। সো দিস ইজ কল্ড ফ্রন্ট স্লাইডার্স, যেটা হলো মোটো ফিউশনের। এটা ছাড়াও একটা বড় প্যাকেজ রিসিভ হয়েছে, অ্যান্ড দিস ইজ এগেন ফ্রম জানা। সো এখানে আছে ক্র্যাশ গার্ড, এখানে জানার ব্র্যান্ডিং আছে, অ্যান্ড এটা কিন্তু প্রচণ্ড হেভি। মানে এই ক্র্যাশ গার্ডটা পড়েছে 6200। এই জানার ক্র্যাশ গার্ডটা এমনি জানার সাইটের দাম হলো 6500। আমার কাছে একটা জানার কুপন কোড ছিল, তো সেই কুপন কোড অ্যাপ্লাই করে আমার একটুখানি কম পড়েছে। তো মেবি হয়তো তোমরা যদি কুপন পাও তাহলে তোমাদের একটু কম পড়বে, আদারওয়াইজ 6500 ইজ দ্য প্রাইস। তো কোয়ালিটি হিসাবে তো কোনো জাস্ট কোনো কথা নেই, মানে খুবই ভালো। এরপরে তোমাদের কোনো ভিডিওতে আমি ইনস্টলেশন প্রসেসের সাথে একেবারে ফাইনাল লুক দেখাবো আমার বাইকে। তো অবশ্যই কিন্তু চ্যানেলের সাথে জুড়ে থেকো। আর তোমরা যদি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা করে নাও। আর ভিডিওটা যদি একটু তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কারণ এই সব অ্যাক্সেসরিজগুলো কিন্তু খুব তাড়াতাড়ি আমার বাইকের মধ্যে লাগানো হবে। চলো আজকের জন্য টাটা, এখন আর বিশেষ কিছু নয়। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন কোনো ভিডিওতে। চলো।